বাংলাদেশ আজ শোকস্তব্ধ, হারিয়েছে তার এক চিরঞ্জীব পথপ্রদর্শককে। কিন্তু এই শোকের গভীরতা সবচেয়ে বেশি যেখানে, সেটি হলো একটি পরিবার। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণে তার জ্যেষ্ঠ পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক আবেগঘন বার্তার মাধ্যমে দেশবাসীর কাছে নিজের অনুভূতি ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। মঙ্গলবার দুপুরে দেওয়া এক বার্তায় তারেক রহমান তার মাকে স্মরণ করেছেন কেবল একজন রাজনৈতিক নেতা হিসেবে নয়, বরং পরিবারের সেই বটবৃক্ষ হিসেবে, যিনি অন্ধকারের মাঝেও ছিলেন এক অদম্য আলোকবর্তিতা। তারেক রহমান লিখেছেন, ত্যাগ ও সংগ্রামে ভাস্বর হয়েও তিনি ছিলেন পরিবারের সত্যিকারের অভিভাবক। আমরা জানি, বেগম খালেদা জিয়াকে তার রাজনৈতিক জীবনে অসংখ্যবার অগ্নিপরীক্ষা দিতে হয়েছে। সেই কথা স্মরণ করে তার ছেলে লিখেছেন, তিনি বারবার গ্রেপ্তার হয়েছেন, চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন এবং সর্বোচ্চ নিপীড়নের শিকার হয়েছেন। কিন্তু এই যাতনা তাকে দমাতে পারেনি। তারেক রহমানের ভাষায়, যন্ত্রণা, একাকিত্ব আর অনিশ্চয়তার মাঝে থেকেও বেগম জিয়া পরিবারের প্রতিটি সদস্যের মাঝে অদম্য সাহস, সহানুভূতি আর দেশপ্রেম সঞ্চার করেছিলেন। শত প্রতিকূলতার মাঝেও তিনি ছিলেন এক মমতাময়ী মা, যার ভালোবাসা পরিবারকে কঠিনতম সময়েও শক্তি জুগিয়েছে। তারেক রহমান তার বার্তায় একটি চিরন্তন সত্য তুলে ধরেছেন। তিনি বলেন, দেশের জন্য তিনি হারিয়েছেন স্বামী, হারিয়েছেন সন্তান। তাই এই দেশ এবং এই দেশের মানুষই ছিল তার পরিবার, তার সত্তা আর তার অস্তিত্ব। অনেকের কাছে তিনি দেশনেত্রী, অনেকের কাছে আপোষহীন নেত্রী কিংবা গণতন্ত্রের মা। কিন্তু তারেক রহমানের কাছে তিনি সেই মা, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের অধিকার আদায়ের লড়াইয়ে। স্বৈরাচার, ফ্যাসিবাদ আর আধিপত্যবাদের বিরুদ্ধে তার যে আজীবন লড়াই, তাকে বাংলাদেশের গণতান্ত্রিক পরিক্রমায় এক অবিস্মরণীয় ইতিহাস হিসেবে অভিহিত করেছেন তিনি। মায়ের বিদায়ে সারা দেশের মানুষের যে স্বতঃস্ফূর্ত ভালোবাসা আর চোখের জল, তা ছুঁয়ে গেছে তার পরিবারকে। তারেক রহমান অত্যন্ত বিনয়ের সাথে লিখেছেন, আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন। তার প্রতি দেশবাসীর এই আবেগ, ভালোবাসা আর বৈশ্বিক শ্রদ্ধায় আমি ও আমার পরিবার চিরকৃতজ্ঞ। বিদায় নিয়েছেন গণতন্ত্রের সেই পথপ্রদর্শক, রেখে গেছেন জনসেবা আর ত্যাগের এক অনন্য মহিমা। মহান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন।